আচ্ছা, কেমন আছো মায়াবিনী? ভালো আছো বোধ হয়। না না, তুমি আমাকে চিনবে না, কিন্তু আমি তোমাকে চিনি অনেকবার, অনেক দিন যাবত। তখন এই ক্ষুদ্র পৃথিবী জ্বলন্ত এক অগ্নিকুণ্ড মাত্র। আমি তোমাকে চিনি সেদিন থেকেই। না না, তুমি আমাকে চিনবে না। তোমার পিঠের উপর আলতো করে ফেলে রাখা বাদামি চুলের কিরণ আমার খুব চেনা। তোমার মুচকি হেসে সখী সঙ্গে রাস্তা দিয়ে গল্প করতে করতে যাওয়া আমার খুব চেনা। তখনও এ ভূখণ্ড মানুষবাসের উপযোগী হয়নি, সেদিন থেকেই আমি তোমাকে চিনি। না না, তুমি আমাকে চিনবে না। যেদিন তোমায় প্রথম দেখি, সেদিন ভেবেছিলাম তোমায় এক পৃথিবী বিশ্বযুদ্ধ উপহার দেব। জানি তুমি নিজে অনেকটা মৃত্যু একসাথে গ্রাস করতে পারো প্রতিনিয়ত, তাই ভেবেছিলাম মানুষগুলো যদি একটু সংকটহীন হয় তোমার মায়ায়। আমি তোমাকে সেদিন থেকেই চিনি যেদিন সমুদ্র মন্থনে অমৃত ভাগাভাগি নিয়ে দেবতা অসুরে যুদ্ধ লেগেছিল, সেদিন থেকেই। না না, তুমি আমাকে চিনবে না। আমি তোমাকে চিনি যেদিন তুমি ধূমকেতুদের সাথে গুরুত্বপূর্ণ মিটিংয়ে ব্যস্ত ছিলে, সেদিন থেকেই। তোমার ঋতু পরিবর্তনও আমার অনেকখানি চেনা। কিন্তু না, তুমি আমাকে চিনবে না। তুমি যেদিন ধর্মের বিভেদ দেখে হেসেছিলে অনেকটা, সেদিনও তুমি আমার পরিচিত ছিলে। যেদিন মধুসূদন, রবীন্দ্রনাথ কিংবা শরতের জন্য গর্বিত হয়েছিলে এক রাস, সেদিন আমি তোমার অনেক কাছেই ছিলাম। যেদিন সুভাষকে দেখে তুমি আনন্দে কেঁদেছিলে, সেদিন আমি তোমায় ভালোবেসেছিলাম। যেদিন মিল্টন কিটসকে তুমি কুর্নিশ জানিয়েছিলে, সেদিনও আমি তোমার পাশেই ছিলাম। আমি তোমায় অনেকবার চিনেছি, কিন্তু না, তুমি আমায় চিনবে না। তোমায় মানুষ অনেক নামেই ডাকে, কারোর কাছে তুমি মধুসূদনের তিলোত্তমা, কারোর কাছে রবি ঠাকুরের বিনোদিনী, আবার কারোর কাছে মা। তোমার অনেক নাম, অনেক পরিচয়। আমি তোমাকে চিনেছি অনেকবার অনেকভাবে, কিন্তু তুমি আমাকে চিনবে না। এখনো তুমি আছো, কালের গতিতে তোমার অবলুপ্তি ঘটে প্রতিবার। আমার বিশ্বাস তুমি আসবে, তোমার প্রয়োজন বোধ করে প্রতিটি মানুষ। তুমি এসো, ফিরে এসো, অধরা হয়েই ফিরে এসো মায়াবিনী।